হাই ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে ভিউয়ার্স, আমি আপনাদেরকে কোনো রান্নাবান্না করে দেখাবো না। আজকে আমি আপনাদেরকে একটি স্পেশাল সালাদ তৈরি করে দেখাবো। তো স্পেশাল সালাদটা আমি তৈরি করছি টমেটো লেডিস ফিঙ্গার অ্যান্ড কুমড়ার মিষ্টি কুমড়ার সালাদ। তো টমেটো লেডিস ফিঙ্গার এবং মিষ্টি কুমড়ার সালাদ তৈরি করতে দেখুন কী কী লাগছে। দেখুন ভিউয়ার্স, আমি এখানে টমেটো স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি এবং ধুয়ে রেখেছি, আবার গোল গোল করেও কেটে নিয়েছি। এখানে আমি রেখেছি পেঁয়াজ কুচি, রেখেছি গ্রিন চিলি কুচি, আর এটাতে আমি রেখেছি মিষ্টি কুমড়া স্লাইস করে কেটে রেখেছি, আর এখানে লেডিস ফিঙ্গারগুলোকে এরকম স্লাইস স্লাইস করে কেটে ধুয়ে রেখেছি। আর দেখুন, আমি দিচ্ছি সরিষার তেল, রেখেছি সল্ট, রেখেছি ড্রাই চিলি পাউডার। তো চলুন সালাডটি তৈরি করি। দেখুন, আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি আর এক এক করে সব উপকরণ ঢেলে দিচ্ছি। দিয়ে এখন এটাকে ভালো করে মিক্সড করে নেব। দেখুন ফ্রেন্ডস, আমার তৈরি হয়ে গেছে কি সুন্দর টমেটো এবং লেডিস ফিঙ্গার অ্যান্ড মিষ্টি কুমড়া দিয়ে সালাদ। দেখুন সালাদটা কতটুকু কালারফুল হয়েছে এবং কত সুন্দর হয়েছে, দেখেছেন? তো আপনার এভাবে বাসায় এই সালাদ তৈরি করে খেতে পারেন। সালাদটি খেতে খুব টেস্ট হয় এবং এটা খুব পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত। তো আশা করি আপনারা এভাবে বাসায় সালাদ তৈরি করে খাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, বাই।